অফ রোড রাস্তা তো নদী, নদীর উপর দিয়ে। সেই নদী পেরিয়ে আমরা এখন জঙ্গলের প্রবেশ করলাম। প্রবেশ পথে জঙ্গলি মুরগির দর্শন। তো নদী, নালা, খাল, বিল, জঙ্গলি মুরগি পার হয়ে আমরা মানব ওয়াটারফলের দিকে। তবে রাস্তার মাঝে মাঝে আরও কিছু ছোট ছোট জলাশয় আছে। এই যে একটা জলাশয়, বৈকুণ্ঠপুরের ফ্ল্যাট ফরেস্ট যে ফ্লোর থাকে তার মধ্যে এটা একটা হিডেন ওয়াটারফল। দেখুন খুব সুন্দর ওয়াটারফল। বৈকুণ্ঠপুরেও ওয়াটারফল আছে, এটা খুব আশ্চর্যজনক। তো আমরা নামকরণ করেছি মানব ওয়াটারফল। স্নান করাও যেতে পারে ওয়াটারফলে।